Hello everyone, Assalamu alaikum. This is Faisal and welcome to my YouTube channel faisalbdniloy. আমি আবার চলে আসছি হচ্ছে কিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর 60 ফিটে। এটা হচ্ছে ইয়ামাহার একটা অথরাইজ শোরুম। আর এখানে আপনারা জানেন যে আমাদের সামনে হচ্ছে ঈদ উপলক্ষে কিসেন্ট এন্টারপ্রাইজ বা ইয়ামাহাতে আছে হচ্ছে বিশেষ একটা ক্যাশব্যাক অফার। আর এই ক্যাশব্যাক অফারগুলো আমরা জানবো হচ্ছে আমাদের সাদিয়া আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম আপু। আপু, ঈদের যে ক্যাশব্যাক অফারগুলো আছে আপনাদের বাইকের, এগুলো ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আর সো ভাইয়া, আপনি আসছেন এটা দেখে আসলে খুব ভালো লাগছে, কারণ প্রত্যেকবার দেখা যায় অফারের সময় ফয়সাল ভাইয়া আসলে তখন দেখা যায় অফারগুলো বলতে আরো বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা সেটাই শেয়ার করব আপনাদের সাথে যে আমাদের কাছে কোন কোন বাইকগুলো রয়েছে এবং কোন বাইকগুলোতে কি পরিমাণ ক্যাশব্যাক আপনারা পাবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, তাহলে আপনারা বাইকগুলো সম্বন্ধে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। ৮,২০০ টাকা অফারে আপনার পছন্দের এফজেডএস ভার্সন 2 এর দুইটি কালারই কিন্তু আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর। আমার পাশে রাখা আছে এফজেডএস ভার্সন 2 ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার পাশাপাশি কিন্তু আপনারা ব্লু কালারটিও পেয়ে যাবেন, যার রেগুলার প্রাইস থাকছে 2,39,০০০ টাকা, কিন্তু আফটার ডিসকাউন্ট আপনি পারচেজ করতে পারছেন মাত্র 2,30,800 টাকায়, যেখানে আপনি ৮,২০০ টাকা পর্যন্ত কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। শুধু এফজেডএস ভার্সন 2 নয়, আমাদের সাথে কিন্তু এফজেডএস ভার্সন 3 রয়েছে, যার তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এফজেডএস ভার্সন 3 এর BS6, BS4 এবং BS6 ডিলাক্স। ডিলাক্সের যে কালারটি দেখছেন এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে তিনটা কালার अवेलेबल আছে, একটা গ্রে, একটা ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে রেড কালার। তিনটা কালার কিন্তু আপনারা সেম প্রাইসে পাচ্ছেন। 2,79,000 টাকার বাইকটি আপনি পেয়ে যাচ্ছেন 2,70,800 টাকায়, মানে 8,200 টাকা কিন্তু আপনি আমাদের এফজেড সিরিজের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, যেটা এফজেডএস ভার্সন 3 তে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে এফজেডএক্স এর তিনটা কালার। এফজেডএক্স এর তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3,08,000 টাকায়। 6,700 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে এফজেডএক্স এর তিনটা কালার পাচ্ছেন, একটা ব্লু, একটা কপার এবং আরেকটা ব্ল্যাক কালার। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু রয়েছে এফজেডএস ভার্সন 3 এর BS6, যা দুইটা কালার আপনারা अवेलेबल পাবেন, একটা রেড এবং আরেকটা ব্লু। রেগুলার প্রাইস থাকছে 2,75,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,66,800 টাকায়, মানে এখানেও আপনি পেয়ে যাচ্ছেন 8,200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। অফারের পাশাপাশি প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডসাম টি শার্ট, যে টি শার্টটি আপনি পরার পর আপনাকে কিন্তু একদমই ড্যাশিং লাগবে। এবার চলুন বাইক নিয়ে আরেকটু কথা বলি। আমাদের কাছে রয়েছে MT-15 ভার্সন 1 এবং ভার্সন 2। MT ভার্সন 1 এর প্রাইস থাকছে 4,39,000 টাকা এবং MT ভার্সন 2 এর প্রাইস থাকছে 5,25,000 টাকা। এবং প্রত্যেকটি বাইকের সাথেই কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একটা এক্সক্লুসিভ টি শার্ট। 125cc মাইলেজ কিং হিসেবে পরিচিত আছে স্যালুটো। স্যালুটো বাইকটি দুইটি কালার আমাদের কাছে রয়েছে, যার প্রাইস হচ্ছে মাত্র 1,58,000 টাকা। স্যালুটো কিন্তু আপনারা দুইটি কালার আমাদের কাছে अवेलेबल পাবেন, একটা গ্রিন এবং আরেকটা ব্লু, এবং এই দুইটি কালার কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন উইদাউট এনি প্রিবুক। এখন কথা হচ্ছে 125cc-র মধ্যে কি শুধু বাইক রয়েছে? না, 125cc-র মধ্যে কিন্তু আমাদের কাছে রয়েছে স্কুটার। রেজেড আর 125cc স্কুটারে দুইটি কালার আপনারা अवेल করতে পারবেন, একটা ব্লু এবং আরেকটা হচ্ছে গ্রিন। এই দুইটি কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে 2,70,000 টাকায়, এবং আমাদের কাছে কোনো প্রি বুকিং করতে হবে না। এবার আমরা কথা বলছি আর সিরিজের বাইকগুলো নিয়ে। আর লাভার্স যারা আছেন তাদের জন্য সবথেকে বড় একটা গুড নিউজ হচ্ছে আর সিরিজের কোনো বাইকের কিন্তু প্রাইস বাড়েনি, বরঞ্চ আর সিরিজের যে কোনো বাইক পারচেজ করলে আপনি পেয়ে যাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। প্রথমে যে বাইকটি দেখছি সেটা হচ্ছে R15 ভার্সন 4 রেড কালার। এই বাইকে কিন্তু আমাদের কাছে আরো দুইটা কালার রয়েছে, ব্লু এন্ড ব্ল্যাক। রেড এবং ব্ল্যাক এই দুইটি কালারের প্রাইস থাকছে মাত্র 5,95,000 টাকা, এবং ব্লু কালার বাইকটির প্রাইস থাকছে 6 লক্ষ টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু আর সিরিজের আরো অনেক অনেক বাইক রয়েছে, যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন R15 V4 ইন্টেন্সিটি হোয়াইট রয়েছে আমাদের কাছে, যার প্রাইস থাকছে 6,50,000 টাকা। এছাড়া আরেকটা বাইক থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখছেন এটা হচ্ছে R15 V4, যার প্রাইস থাকছে 5,95,000 টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আছে R15M ইন্টেন্সিটি হোয়াইট, যার প্রাইস 6,75,000 টাকা। R15 ভার্সন 3 ব্লু এবং ব্ল্যাক, যার প্রাইস থাকছে মাত্র 4,99,000 টাকা। স্কুটার সেগমেন্টের মধ্যে আমাদের কাছে রয়েছে আরেকটা স্কুটার কাম বাইক, এরক্স স্কুটার। এই স্কুটারে আপনি পেয়ে যাচ্ছেন 155cc ইঞ্জিন, যেটি R15 ভার্সন 3 থেকে নাম হয়েছে। শুধু তাই নয়, এই বাইকে বা স্কুটারে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে এবং আরো নিত্য নতুন অনেক ফিচার অ্যাড করা হয়েছে, এবং এই বাইকটির মানে স্কুটারের প্রাইস থাকছে মাত্র 5,30,000 টাকা,
যার 4টা কালার আপনারা এভেল করতে পারবেন। তবে আপনাদেরকে অবশ্যই এই স্কুটারের জন্য প্রি বুক করতে হবে। আমাদের কাছে এফজেডএস ভার্সন 2 এই নতুন স্টিকার বাইকটিও কিন্তু রয়েছে। তবে ঈদের আগে আমরা স্টক লিমিটেড করে রেখেছি যারা প্রি বুকিং করেছে। আপনিও যদি চান আমাদের কাছ থেকে এফজেডএস ভার্সন 2 এই নতুন স্টিকার বাইকটি নিতে, তবে আজই প্রি বুক করে ফেলুন। ঈদের পর এসে আপনি আপনার বাইকটি নিয়ে নতুন বাইকের সাথে আপনি আপনার যাত্রা শুরু করতে পারবেন। সো চলুন, এত সুন্দর বাইকগুলো, এত ভালো ফ্যাসিলিটি কোথা থেকে নেবেন, অ্যাড্রেসটা একটু জানিয়ে দেই। ভিউয়ার্স, আমরা আছি ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে, মিরপুর 60 ফিট পীরেরবাগ ছাপড়া মসজিদ থেকে একটু সামনে আসলে হাতের বামেই দেখতে পারবেন এসিআই মোটরস লিমিটেড এর অথরাইজড জেলা পয়েন্ট ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর। আমাদের কাছ থেকে আপনি আরো বেশ কিছু ফ্যাসিলিটি পাবেন, যেমন আপনি চাইলে আপনার পুরনো যে কোনো ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন ব্র্যান্ড নিউ ইয়ামাহা বাইক, এবং এই কথাটা কিন্তু আসলেই সত্য। এছাড়াও আপনি চাইলে আপনার বাইকের নাম্বার করতে পারবেন মাত্র একদিনে। শুধু তাই কিন্তু নয়, আপনি চাইলে আপনার বাইকের 50% ডাউন পেমেন্ট করে বাকি 50% আপনি মান্থলি পেমেন্ট ক্লিয়ার করে ফেলতে পারবেন। আর যদি 6 মাসে ক্লিয়ার করতে পারেন তাহলে তো ইন্টারেস্টের কোনো কথাই নেই। আর যদি 6 মাস পার হয় সেক্ষেত্রে কিছুটা ইন্টারেস্ট অ্যাড হবে। তার মানে প্রথম 6 মাস আপনি ইন্টারেস্ট ফ্রি পাচ্ছেন। সো ভাইয়া, এতক্ষণ তো আমি আমার বাইকের প্রত্যেকটি প্রাইস এবং আপডেট জানিয়ে দিয়েছি। এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? সো আমি আমার যারা হচ্ছে আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে চলে আসবেন। আর ইয়ামাহার বাইক মানে হচ্ছে যে শুধু বাইক বিক্রি করে যে শেষ হয়ে গেল ব্যাপারটা এরকম না। আফটার সেলস যে একটা সার্ভিস থাকে, আই থিঙ্ক এটা হচ্ছে ইয়ামাহার বেস্ট বাংলাদেশের ভিতরে, কারণ আমি নিজেও ইয়ামাহা ইউজার। সো আপনারা যদি ভালো লাগে এই বাইকগুলো, যারা নেবেন তারা ঈদের আগে নিলে অবশ্যই এই ক্যাশব্যাক অফারে পেয়ে যাবেন। সো আপনারা চলে আসবেন মিরপুর 60 ফিট ক্রিসেন্ট এন্টারপ্রাইজে। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। টিল দেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সবাইকে।